Your pretty eyes, your pretty eyes make me. Hello everyone, welcome back to my channel. This video is something special because my birthday month has started. This is the month of February and I'm too excited because this video is all about my birthday gift that I'm gonna gift myself. বাই দ্য ওয়ে যেই পুরো ভ্লগটা দেখবে সেই পুরো ভিডিওটাই অলরেডি আগে শ্যুট করা হয়ে গেছে বিকজ আমি যা কেনার অলরেडी लास्ट मंथ किने निए बिकॉज 26 जैन का ऑफर हमको ग्रैब करना था सो आई ऑलरेडी परचेस्ड दैट एंड আমি ইন্ট্রোটা আফটারওয়ার্ড শ্যুট করছি in the month of February so I'm too excited so and throughout the video তোমরা দেখতে পাবে যে আমি কি পারচেজ করলাম and can you guess guys আমি কি পারচেজ করতে চলেছি and কি গিফট করতে চলেছি खुद को have you guessed I'm going to give you 5 seconds to guess 5 4 3 2 1 I think you have guessed. If you guessed, then do let me know in the comment section below. I'll check your answers. So without any further bucket, let's get started the video. Hello, good morning. Today I'm too excited because I'm gonna go to buy. नहीं बोलना है अभी, बाद में बोलेगा. বিগত লাস্ট 2 years ধরে আই হ্যাভ বিন প্ল্যানিং টু বাই অ্যাট লাস্ট আমি আজকে সেই জিনিসটি কিনতে যাচ্ছি ভিডিও টাইটেল দেখে আই গেস তোমরা বুঝে গেছো বাট সেই জিনিসটির সাথে সাথে আরও দুটো জিনিস কিনবো সো stay tuned till the end of the video. You will guys get to know about what I'm talking about. আমি অলরেডি সব কিছু দেখে টেকে এসেছি কেমন কি কবে কি কিনতে হবে আজকে বা কালকে বিকালবেলা যাব কিনতে কারণ 26 জানুয়ারির যে অফারটা চলছে সেইটার অফারটা গ্র্যাব করতে হবে সো আই এম ভেরি এক্সাইটেড কজ দিস মানে দ্য পার্টিকুলার থিং আই এম গোনা বাই মানে দুটো এক্সট্রা জিনিস তো ওটা তো কিনবো সেটা আলাদা বাদ আছে বাট মেইন যে জিনিসটা ওটার জন্য আই এম ভেরি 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 এক্সাইটেড বিকজ ওটার জন্যে আমি কত দিন ধরে ওয়েট করে আছি সো দেখতে থাকো পুরো ব্লগটা এনজয় করো দেখো কী কী কিনছি বাই তো আমি চলে এসেছি ডায়মন্ড প্লাজার রিলায়েন্স ডিজিটালে এই যে এই ফোনটা নিচ্ছি বাই দ্য ওয়ে ফিউ মান্থস থেকেই অনেক জায়গায় চক্কর কাটছিলাম এখানে বেটার অফারে পেলাম সো টুক ইট ফ্রম হিয়ার অবভিয়াসলি ইএমআইতে নিচ্ছি সো অনেক প্রসেসিং वगैरह হলো এত কিছু প্রসেসিং উফ আমি আর নিজের ধৈর্য রাখতে পারছিলাম না কখন যে ফোনটা হাতে পাবো ওকে পারচেসিং ডান অ্যান্ড এখানে বিলিং হচ্ছে সো বিলিং ভি ডান অ্যান্ড নাও দ্য মোমেন্ট অফ ট্রুথ ও हो आई वॉज जस्ट वेटिंग कब फ़ोन हाथ में मिलेगा এতটাই এক্সাইটেড ছিলাম যে লোকটা আনবক্সিং করে ফের অন করে সেটিংসগুলো যতটা হয় করে দিল নিয়ে ফির সে ডাব্বে মে ঘুষাকার প্যাক করে আমার হাতে দিয়ে দিল অ্যান্ড আমি কি করলাম আমি আবার ওটাকে আনবক্স করলাম নিজের হাতে মতলব ও হো রাহা নেই যা রা হ্যায় তেরাপি ऐसी है এরকম সামথিং হয়ে গেছিলো আমি তো কিনে টিনে বাইরে গিয়ে খুশির চোটে নেচেও নিয়েছি ও হো ইতনি খুশি বাই দ্য ওয়ে এই ব্যাপারে আইফোন যে কিনবো এই ব্যাপারে বাড়িতে আমি কাউকে জানাইনি কেউ জানে না আমি যখন কিনছি সেটা আমি বেস্ট ফ্রেন্ডের সাথে এসেছি নোবডি নোজ ইয়েট অবভিয়াসলি বাড়িতে গিয়ে দেখাবো
Okay, it's 22nd Jan. আমরা এসছি যশোর রোডে গ্রেট ইস্টার্নে, যেখানে আমি কিনছি নিউ মাইক্রোওভেন কজ আগেরটা খারাপ হয়ে গেছে, অ্যান্ড ফর দ্য ডাইনিং স্পেস ড্যাড কিনছে এসি কজ সামনে স্কর্চিং সামার ইজ কামিং। আজকে হয়তো এসিটা বিলিং করাবো না, মাইক্রোওভেন ইজ ফাইনাল, ওটা আজকেই পারচেস করে নেব। 25th মেবি বাবা এসিটা কিনবে। For better offers and cashbacks, LG का all-in-one microwave নিচ্ছি, and AC most probably Voltas or Daikin का নেব. Dad is confused actually. माइक्रोवेव भी আমি EMI-তেই নিচ্ছি obviously, so फिर से बहुत सारा processing. Okay. আমি এইসব প্রসেসিংয়ের মধ্যে বিজি ছিলাম, সেই ফাঁকে ড্যাড গিয়ে এসি ভালো করে দেখছিল, বোঝার চেষ্টা করছিল যে কোনটা নিলে বেটার হয়। তো ফাইনাল করার চেষ্টা করছে যে নেক্সট দিন এসে বেশি টাইম নষ্ট না করে একেবারে কিনে নিয়ে বেরিয়ে যাবে। তো অ্যাট লাস্ট ভোল্টাসের এসি ফাইনাল করেছে ড্যাড, তো নেক্সট দিন এসে কিনবে। ओके, एट लास्ट बहुत सारा प्रोसेसिंग के बाद লম্বা বিলিংয়ের লাইনে দাঁড়িয়ে বিলিং করিয়ে নিলাম। ডেলিভারি বললো কাল পরশুর মধ্যে হয়ে যাবে, আর তারপর আর একদিন আসবে ওরা ডেমো দিতে। এখানে তিনটে মোড আছে, মাইক্রো, গ্রিল, কনভেকশন। মাইক্রো মোড হচ্ছে খাবার গরম করা, গ্রিল হচ্ছে পুরানো, কনভেকশন মধ্যে কেক রুটি এগুলো বানানোর জন্য। ঠিক আছে, তো বাই ডিফল্ট মাইক্রো মোডটা সেট করা আছে খাবার গরম করার জন্য। খাবার দিয়ে দিলেন ভেতরে, বন্ধ করে টাইমিং ধরেন এখানে 10 সেকেন্ড, 1 মিনিট, 10 মিনিট। 1 মিনিটটাকে একবার প্রেস করলে 1 মিনিট, আর একবার প্রেস করলে 2 মিনিট। যতবার প্রেস করলে তত মিনিট করতে থাকবে। দিয়ে স্টার্ট করে দিলে মাইক্রো মোডটা স্টার্ট হয়ে গেল। এখানে খাবার গরম করে কাজই হবে। এখানে স্টপ অ্যান্ড ক্লিয়ার, একবার টিপলে স্টপ আর একবার টিপলে ক্লিয়ার। ঠিক আছে, দেখুন জলটা গরম হচ্ছে কিনা। আচ্ছা, মাইক্রো গেল, এবার আসবো আমরা গ্রিল। মাইক্রো লেখা তারপর সে গ্রিলটা প্রেস করবো, গ্রিল লেখা আসবে। এখান থেকে টাইমিং দেবো, স্টার্ট করবো, গ্রিলটা স্টার্ট হয়ে যাবে। এখানে খালি খাবার পুরোনো আইটেমগুলো হবে, চিকেন তান্দুরি, চিকেন তো কাবাব। ওই গ্রিলার যেটা আছে ওটা বসাতে লাগবে তো? হ্যাঁ, স্ট্যান্ডটা বানাতে হবে। গ্রিলটা বোঝা গেল। এবার আসবো না কনভেকশন, CON গ্রিল। কনভেকশন প্রেস করবো, প্রেস করার সাথে 180 ডিগ্রি সেন্টিগ্রেড আসবে। এবার ধরুন রুটি বানান আর কেক বানান, যেই বানান তাকে আগে প্রথমে প্লেটটাকে, যে প্লেটটা দেবেন সেটাকে গরম করতে হবে, প্রিহিট করার জন্য। তো কত ডিগ্রি সেন্টিগ্রেডে আপনি প্রিহিট করবেন যে আপনার টেম্পারেচার সেট করতে হবে। সেট করার জন্য প্লাস দিয়ে বাড়বে, মাইনাস দিয়ে কমবে। ঠিক আছে, 140 থেকে যদি প্রিহিট করতে তাহলে স্টার বাটনটাকে প্রেস করলেই প্রিহিট চলে যাবে। প্রিহিটটা যতক্ষণ না 140 ডিগ্রি আসে তখন কন্টিনিউ থাকবে। ঠিক আছে, যেই প্রিহিট কমপ্লিট হয়ে গেলে আপনাকে বিপ সাউন্ড দিয়ে দেবে। তারপর আপনাকে এখান থেকে টাইমিং দিতে হবে, দিয়ে স্টার্ট করে দিলে কনভেকশন মোডটা স্টার্ট হয়ে গেল। বুঝা গেল? ও টাইমার আপনি নিয়ে নেবেন নাকি? না, টাইমিং আপনাকে প্রেস করতে হবে। আচ্ছা, হ্যাঁ, টেম্পারেচার সেট করে তারপর টাইমার প্রিহিট করে তারপরে টাইমিং সেট করে স্টার্ট করে দিলেই স্টার্ট হয়ে যাবে। অটো ফুড মেনু, এর ভিতরে খাবার রেসিপি সেভ করা আছে। প্রথমত আপনাকে এই বুক থেকে দেখে দেখে খুঁজে বার করতে আপনি কী খাবার বানাতে চাইছেন। এখানে প্রচুর খাবার রেসিপি সেভ করা আছে। প্রথমত আপনাকে কী খাবার বানাবে সেটা আপনাকে খুঁজতে হবে। ঠিক আছে, আপনি এখান থেকে যে কোনো একটা আইটেম চুজ করে আপনাকে দেখায়। আর যেমন ধরুন পাস্তা যদি আমরা বানাই, তাহলে পাস্তার কোড কী আছে, CO1। এখানে রেসিপির নেম আসবে না, কোম্পানি কী হচ্ছে রেসিপি নেমের পাশে একটা কোড দিয়ে দিচ্ছি, এই কোডটাই আসবে। তাহলে পাস্তা বানানোর জন্য CO1, তাহলে আমাকে প্রেস করতে হচ্ছে কি, যেটা মোটা করে লেখা থাকবে সেটা আমাকে প্রেস করতে হবে। চারকোল, লো ক্যালোরিজ কোথায় আছে, ফার্স্টে আছে, প্রেস করবো,
SP1 আসলো, মানে প্রথম মেনুটা আসলো, তারপরে SO1, তারপরে CO1 আসবে। এবার আমাকে যতক্ষণ না এই CO1 আসবে তখন আমাকে এটাকে বারবার প্রেস করে যেতে হবে। CO1 তো আপনার কন্টিনেন্টাল আছে, মানে সিটা পাস্তার ওটা। এটাতে এটার ভিতরে মেনুটার ভিতরে রয়েছে। ও ওটা মানে পুরোটা কন্টিনিউ হবে, মানে এটা টিপতে থাকতে হবে। এইচ এর পরে তারপর আপনার ওই নিচে ওটা যাবে, তারপর এইচ এর পরে SO যাবে, তারপর CO। এইচ এর পরে SO আসলো, তারপরে CO আসবে। SOর রেসিপি শেষ হয়ে যাবে, CO চলে আসবে। এটা হচ্ছে পাস্তার কোড, আমি দিয়ে দিলাম। এবার আমাকে ভিতরে পাস্তা যা সরঞ্জাম সব দিয়ে ভিতরে দিয়ে দিলাম, দিয়ে খালি আমাকে স্টার্ট করে দেবে, না টাইমিং না মোড সেট করতে হবে, একা একাই ও নিয়ে নেবে। স্টার্ট করে দেবো, স্টার্ট করা যাচ্ছে বলছে। রেসিপিটা ভিতরে তো দেওয়া আছে, মানে পেজ নাম্বার ওয়াইজ দেওয়া আছে। 42 পেজ নম্বরে পাস্তা CO1 মেথড প্যাটার্ন দেওয়া আছে। তাহলে আমাকে এবার স্টার্ট করা যাতে ওয়েট চাইছে, মানে কতটুকু ওয়েট আছে। আচ্ছা, ওয়েটটা আপনাকে বুঝিয়ে দিতে হবে, যদি বাড়ে তাহলে প্লাস দিয়ে বাড়বে। কি করে বুঝবো? আপনি বাজার থেকে পাস্তা কিনলে, সাপোজ 300 গ্রাম বা 500 গ্রাম পাস্তা কিনলে, না দেখুন পাস্তার সাথে তো আরো সবকিছু অ্যাড হবে না। বলছি পাস্তা কিনলে 500 গ্রাম, ওখান থেকে আমি কিছুটা বার করেছি, তো 100 গ্রাম হতো, 100 গ্রাম ওটা ওয়েট হলো। এবার আপনি কিছু ভেজিটেবল অ্যাড করলে সেটা ওয়েটটা ধরে নিয়ে 100 গ্রাম মতো হবে, তাহলে কত হলো 200 গ্রাম। 200 গ্রাম দিয়ে আমি সেট করে দেবো, সেট করে স্টার্ট করে দেবো, স্টার্ট হবে। বুঝা গেল? এইভাবে আপনাকে টেস্ট করে করে আনতে হবে প্রত্যেকটা রেসিপির মেনু। এখানে দেওয়া আছে লো ক্যালোরিজ, তারপরে রয়েছে, পরে এবারে চলে যান যেমন তান্দুর শেক। লোটা হচ্ছে কনভেকশন, হাইটা হচ্ছে গ্রিল, দুটো স্ট্যান্ড দেওয়া আছে, লো অ্যান্ড হাই। এভাবে বলছি পরিষ্কার যা করবেন, যেকোনো একটা বসবে তো নাকি? একটা বলছি, এটা দুটো আছে, লো হাই। ইয়ে কি বলো, কনভেকশনে কি ওই যে লোটা বসানো মাস্ট? কনভেকশনে লো না মানে ওটা মাস্ট আর কি। না সেরকম কিছু না। না ধরুন আমি কেক বানাচ্ছি, তো কেকের জন্য তো ওটা তো দরকার নেই। না ওটা দরকার নেই, ঠিক আছে।